বন্ধুরা, আজ তোমাদের দেখাবো দেবর আর ভাবির সঙ্গে ঘটে যাওয়া এক রাতের রোমাঞ্চকর দৃশ্য। ভাবি আর দেবর যে এত মজা দিতে পারে তা আমি কল্পনাও করিনি আগে কখনো। আর তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তবে গভীরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। রাতের নীরবতা ঘরের চারপাশে মৃদু আলো ছড়িয়ে দিয়েছিল। ভাবি আর দেবর একসাথে বসে চায়ের কাপ হাতে গল্প করছিল। বাতাসে হালকা ঠান্ডা আর ঘরের মৃদু আলোতে দুজনের মুখের অভিব্যক্তি যেন আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। দেবরের চোখে ভাবির দিকে এক অদ্ভুত আকর্ষণ। ভাবি হেসে বলল, তুমি সবসময় এত ধীরে কথা বলো কেন? দেবরের কণ্ঠে লাজুক হাসি, কারণ আমি চাই তুমি প্রতিটি শব্দ মন দিয়ে শোনো। ভাবি তার চোখে তাকিয়ে হাসি ফিরল। প্রতিটি হাসিতে যেন রাতের আকাশে তারা নতুন তারা সৃষ্টি করছে। দেবরের হাত অচেতনভাবে ভাবির দিকে এগোলো। ভাবির হালকা কাপা হাতে তার স্পর্শকে স্বাগত জানালো। তুমি জানো ভাবি, যখন তুমি হাসো সময় থেমে যায়। ভাবি হেসে বলল, তাহলে কি থামবে না সময়? তারা একে অপরের দিকে তাকিয়ে রাত্রির নিঃশব্দে হারিয়ে যাচ্ছিল। আলোর খেলা আর ছায়ার নাচ যেন তাদের প্রেমের ভাষা হয়ে উঠেছে। প্রতিটি চেয়ে দেখা, প্রতিটি হেসে দেওয়া, প্রতিটি স্পর্শ সবই যেন এক মধুর জাদু। রাত গভীর হলো, কিন্তু তাদের কথার ধারা থেমে না, হাসি থেমে না, চোখের ভাষা চলতে থাকলো। ভাবি হঠাৎ বলল, তুমি কি জানো আমি কখনো এতটা শান্তি অনুভব করিনি? দেবর হাতটি ধীরে ধরে ভাবির হাতের মৃদু শক্তি অনুভব করলো। আমি জানি, বলল সে, কারণ আমরা একে অপরের কাছে আছি। বাতাসের হালকা স্পর্শ, চায়ের ধোঁয়ার মিষ্টি গন্ধ এবং নিঃশব্দ রাত সব মিলিয়ে তাদের প্রেমের রাতকে এক চিরন্তন মুহূর্তে পরিণত করলো। তারা জানতো এই রাত শুধু তাদের জন্য, কোনো শব্দের দরকার নেই, শুধু অনুভূতির খেলা। তারা একে অপরের চোখে হারিয়ে গেল, হাসি আর স্পর্শের মধ্যে যেখানে সময় থেমে গেছে, শুধু রোম্যান্সের ভিড়। এই এক রাতের জন্য পৃথিবী থেমে আছে, শুধুই তারা দুজন একে অপরের কাছে। আবেগ আর টান দিয়ে ভরা তাদের চোখের মধ্যে এক গভীর আকর্ষণ, হাসি আর স্পর্শের মধ্যে যেন রাত থেমে গেছে। ভাবি হালকা কণ্ঠে বলল, তুমি কি জানো রাতের এই শান্তি আমাকে তোমার কাছে টেনে আনছে? দেবর ধীরে হাত বাড়িয়ে ভাবির কাঁধে আলতো স্পর্শ করল। আমারও তাই মনে হচ্ছে, প্রতিটি মুহূর্ত তোমার কাছে আরো কাছে টেনে নিচ্ছে। বাতাসের হালকা স্পর্শে ভাবির চুল নরমভাবে দুলতে লাগলো, আর দেবরের চোখে সেই নরম দোলনা যেন তার হৃদয়ে ধ্বনি শোনাচ্ছে। তারা একে অপরের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিল। কোনো কথার দরকার নেই, শুধু চোখের ভাষা যথেষ্ট। প্রতিটি হাসি, প্রতিটি দুলন্ত চুলের ছোঁয়া, প্রতিটি নরম স্পর্শ সবই রাতকে আরো গভীর আর রোম্যান্টিক করে তুলল। ভাবি ধীরে ধীরে বলল, তুমি কি কখনো ভেবেছ আমরা এমন মুহূর্তের জন্যই যেন তৈরি? দেবর হেসে উত্তর দিল, হয়তো, আর এখন আমরা সেই মুহূর্তে আছি। চায়ের কাপের হালকা গরম ভাব তাদের চারপাশে মধুর ঘ্রাণ ছড়ালো, আর বাতাসের খেলা তাদের হৃদয়ে স্পন্দন বাড়িয়ে দিল। তারা একসাথে বসে হাতের তাল মিলিয়ে দেখল, প্রতিটি স্পর্শ যেন এক নতুন অনুভূতি জাগাচ্ছে। রাতের অন্ধকারে শুধু তাদের হাসি, চোখের ভাষা আর হৃদয়ে ধ্বনি ভেসে আসছিল। ভাবি হঠাৎ বলল, তুমি কি মনে করো এমন রাতগুলো চিরকাল চলতে পারে? দেবরের কণ্ঠে মধুর আবেগ। আমরা চাইলে সম্ভব, কারণ আমাদের হৃদয় একে অপরের কাছে। বাতাসের সঙ্গী হয়ে ঘরের আলো যেন তাদের প্রেমের গল্প শোনাচ্ছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নরম স্পর্শ, প্রতিটি চোখের দিকে তাকানো সবই যেন এক মধুর নৃত্য, যা শুধুই তাদের জন্য। তারা জানল এই রাত তাদের রোম্যান্সের নতুন অধ্যায়ের সূচনা। রাত গভীর হতে থাকলেও তারা একে অপরের কোল ঘেঁষে বসে মিষ্টি হাসি বিনিময় করল। অনুভূতির খেলা চলল অবিরাম। ভাবির চোখে দেবরের দিকে এক গভীর প্রণয়, আর দেবরের চোখে ভাবির জন্য অগাধ আকর্ষণ। তারা একে অপরের কাছে যত ঘনিষ্ঠ হচ্ছিল, রাত তত রোম্যান্টিক হয়ে উঠছিল। বাতাসের হালকা শ্বাস, চায়ের কাপের হালকা গরম ভাব, আলোর খেলা সবই তাদের আবেগকে আরো প্রাণবন্ত করে তুলল। তারা জানল এই রাত শুধুই তাদের, আর এই মুহূর্তগুলো চিরদিন মনে থাকবে। তাদের হাতের স্পর্শ, চোখের ভাষা, হাসির প্রতিধ্বনি সবই এক মধুর সুরে গাথা। রাতের অন্ধকারে শুধু তারা দুজন একে অপরের কাছে, আবেগ আর টানে ভরা।
তারা জানল এই অনুভূতির গভীরতা কখনো শেষ হবে না এবং এই রাত চিরদিন তাদের হৃদয়ে থাকবে। রাতের নীরবতা তাদের চারপাশে হালকা কোলাজ তৈরি করেছিল আর তারা দুজন একে অপরের চোখে হারিয়ে যাচ্ছিল। ভাবি বলল, এই মুহূর্তে তোমার কাছে থাকা যেন সব থেকে স্বাভাবিক ব্যাপার। দেবর হালকা হাসি দিয়ে উত্তর দিল, আমারও ঠিক তাই মনে হচ্ছে। যখন তুমি কাছে আছো পৃথিবী থেমে যায়। বাতাসের নরম স্পর্শে ভাবির চুল দুলতে লাগলো আর দেবরের চোখে সেই দোলনা যেন তার হৃদয়ের স্পন্দন প্রকাশ করছিল। তারা একে অপরের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইল। কোনো কথার প্রয়োজন নেই, চোখের ভাষা তাদের সব বলছিল। প্রতিটি হাসি, প্রতিটি হাতের স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস সবই রাতকে আরও গভীর এবং রোমান্টিক করে তুলল। ভাবি ধীরে ধীরে বলল, তুমি কি কখনো ভেবেছ এমন মুহূর্তগুলো চিরকাল স্থায়ী হতে পারে? দেবরের কণ্ঠে মধুর আবেগ। আমরা চাইলে সম্ভব, কারণ আমাদের হৃদয় একে অপরের কাছে। চায়ের কাপের গরম ভাব, বাতাসের হালকা স্পর্শ, ঘরের নরম আলো সবই যেন তাদের আবেগকে আরও প্রাণবন্ত করে তুলল। তারা একসাথে বসে হাতের তাল মিলিয়ে দেখল প্রতিটি স্পর্শে নতুন অনুভূতি জাগছে। রাতের অন্ধকারে শুধু তাদের হাসি, চোখের ভাষা আর হৃদয়ের ধ্বনি ভেসে আসছিল। ভাবি হঠাৎ বলল, তুমি কি মনে করো এই রাত কখনো শেষ হবে না? দেবর হাত ধীরে ধরে তার হাতে ধরল। না, কারণ আমরা চাইলে এই অনুভূতি চিরকাল রাখতে পারি। বাতাস, আলো, চায়ের গরম সবই তাদের প্রেমের গল্পে অংশ হয়ে উঠল। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের দিকে তাকানো, প্রতিটি হাসি সবই যেন এক মধুর নৃত্য, যা শুধু তাদের জন্য। তারা জানল এই রাত তাদের রোম্যান্সের নতুন অধ্যায়ের সূচনা। রাত গভীর হতে থাকলেও তারা একে অপরের কোল ঘেঁষে বসে মিষ্টি হাসি বিনিময় করতে থাকলো। ভাবির চোখে দেবরের প্রতি অগাধ প্রণয় আর দেবরের চোখে ভাবির প্রতি গভীর আকর্ষণ। তারা যত ঘনিষ্ঠ হচ্ছিল রাত তত রোম্যান্টিক হয়ে উঠছিল। বাতাসের হালকা শ্বাস, চায়ের কাপের গরম ভাব এবং আলো এবং ছায়ার খেলা সবই তাদের আবেগকে আরও প্রাণবন্ত করে তুলল। তারা জানল এই রাত শুধুই তাদের, আর এই মুহূর্তগুলো চিরদিন মনে থাকবে। হাতের স্পর্শ, চোখের ভাষা, হাসির প্রতিধ্বনি সবই এক মধুর সুরে গাথা। রাতের অন্ধকারে শুধু তারা দুজন একে অপরের কাছে, আবেগ এবং টান দিয়ে ভরা। প্রতিটি চেয়ে দেখা, প্রতিটি হাসি, প্রতিটি স্পর্শ সবই যেন এক চিরন্তন মুহূর্তের মতো। তারা জানল এই অনুভূতি কখনো শেষ হবে না,